বিজয়গড় রাজ্যে রাজা বটেশ্বরের আধিপত্য ছিল এবং তারই সুপুত্র রাজকুমার বিক্রমাদিত্যের এক শখের টুনটুনি পাখি ছিল। সে পাখি নানা গুণে সমৃদ্ধ ছিল। তার নাম রাজকুমার শখ করে দিয়েছিল নূপুর। তার মিষ্টি সুরের গান রাজকুমারকে সারাক্ষণ মনোরঞ্জিত করে রাখত। ওগো আমার প্রিয় বন্ধু, প্রাণের সখী নূপুর, একটা সুন্দর গান শোনাও দেখি। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, তোমাকে। বাবা, অসাধারণ! কি গান শোনালে গো আমায়! আমার মনটা যে খুশি ভরে গেল তোমার গান শুনে। মন্ত্রী মশাই, রাজকুমারের পছন্দ হয়েছে নূপুরের গান, তাই আমি চাই নূপুরকে রাজসভা থেকে 100 সোনার মুদ্রা পুরস্কার হিসেবে দেয়া হোক। এইভাবে আর বেশি দিন চললে আমাদের সব সোনা গয়না রত্ন মোহর এই পাখি পক্ষী জন্তু জানোয়াররা নিয়ে চলে যাবে, আর আমাকে শুধু আঙুল চুষতে হবে। না না, আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব না। ধন্যবাদ রাজকুমার, আমি এখন চলি। দেখেছো রানী, আমাদের পুত্র বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া কম করছে, খেলতে যাচ্ছে না সখাদের সাথে। তুমি বলতে পারো তার কি হয়েছে? ও মা, ছেলে আমার কাল থেকে অসুস্থ, তুমি জানো না? গা কাঁপিয়ে জ্বর এসেছে। তুমি শিগগিরই বৈদ্যকে খবর দাও। হ্যাঁ হ্যাঁ, এখনই দিচ্ছি। এই এই কে আছো? মন্ত্রী মশাই, বৈদ্যরাজকে এক্ষুনি ডেকে পাঠাও। রাজকুমার অসুস্থ, তাকে তৎক্ষণাৎ চিকিৎসা করতে হবে। মা, নূপুর কই? আমি তার গান শুনলে ঠিক ভালো হয়ে যাব। তুমি দেখো, তুমি দয়া করে নূপুরকে ডেকে পাঠাও। রাজা মশাই, একটা দুঃসংবাদ আছে। রাজকুমার খুব কঠিন মহামারীতে আক্রান্ত হয়েছে। আমার পক্ষে তাকে বাঁচিয়ে তোলা কোনোভাবেই সম্ভব নয়। না, এ কি শুনলাম আমি? এমন কথা বলবেন না বৈদ্যরাজ। কিছু একটা উপায় বের করুন। আমার পুত্রকে আপনি বাঁচান। আমি জানি আপনি চাইলে ঠিক একটা না একটা উপায় বার করতে পারবেন। আমি আপনার কাছে হাত জোড় করছি, দয়া করে আপনি আমার পুত্রকে সুস্থ করুন। তবে উপায় একটা আছে, কিন্তু সেটা খুবই বিপজ্জনক। কি উপায়? আপনি শুধু আমাকে বলুন, আমি আমার পুত্রের জন্য যে কোনো বিপদের সম্মুখীন হতে পারি। না রাজামশাই, না। এই কার্য সম্পন্ন করা কোনো মানবজাতির পক্ষে একেবারেই সম্ভব নয়। তবে শুনুন, বিজয়গড়ের দক্ষিণ সীমান্তে যে উঁচু পর্বতমালাটি রয়েছে, তারই একটি কোণে পূর্ণ নামে একটি ঋষি তপস্যা করে। কেউ যদি তার কাছ থেকে অনুমতি নিয়ে ওই পাহাড়ের উঁচু চূড়া থেকে একটি বৃক্ষের ফলের মধ্যে অবস্থিত থাকা সঞ্জীবনী অমৃত রস সংগ্রহ করে আনতে পারে, তবেই একমাত্র ওই রস পান করে রাজকুমার সুস্থ। এইবার আপনিই বলুন, ওই উঁচু পর্বতমালা কোনো মানবজাতির পক্ষে চড়া সম্ভব হবে? বন্ধু, ও বন্ধু, তোমার কি হয়েছে? তোমার কি খুব কষ্ট হচ্ছে? তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তোমার কষ্ট দেখলে আমার খুব কষ্ট হয়। নূপুর, তুমি এসেছো বন্ধু। এইবার দেখবে তোমার গান শুনে আমি আবার সুস্থ হয়ে যাব। মহারাজ, এইবার আপনি দেখুন ওই উঁচু থেকে কিভাবে রস সংগ্রহ করবেন। কাউকে কিচ্ছু করতে হবে না, আমার প্রাণের বন্ধু নূপুরই যাবে সেই রস সংগ্রহ করতে। কি বন্ধু, তুমি যাবে না আমার জন্য ওই অমৃত রস সংগ্রহ করতে?
এ কি বলছো বন্ধু? তোমার জন্য আমি নিজের জীবন দিয়ে দিতে পারি, আর এ তো সামান্যটুকু কাজ। তোমার জন্য যদি এটুকু কাজ না করতে পারি, তাহলে আমার এ জীবন রাখা বৃথা। তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি রওনা দিচ্ছি সঞ্জীবনীর উদ্দেশ্যে। এখন তো ঋষিমশাই তপস্যা করছে। আমি যদি ওনাকে এখন ডাকি, তাহলে ওনার তপস্যা ভঙ্গ হয়ে যেতে পারে। তাহলে যে কি করে আমার পরিচয় ওনাকে দিই, আমি কিছুতেই কিছু বুঝতে পারছি না। কিছু বলার দরকার নেই নূপুর। তুমি রাজকুমার বিক্রমাদিত্যের একমাত্র কাছের বন্ধু। তুমি তার অসুস্থতার কারণে তাকে সুস্থ করার উদ্দেশ্যে সঞ্জীবনী অমৃতরস সংগ্রহ করতে এসছো, তাই তো? তবে খুব সাবধান, পাহাড়ের চূড়ার সবচেয়ে সুন্দর ও সবচেয়ে উঁচু ফুলের মধ্যেই আছে সেই অমৃত রস। রস সংগ্রহের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তার বিন্দুমাত্র মাটিতে যেন না পড়ে, তাহলে কিন্তু সেই অমৃত রস তার কার্যক্ষমতা হারাবে। ভুল করেও সেই রস কিন্তু তুমি পান করতে যেও না আবার, তাহলে কিন্তু ঘোর বিপদ। ঠিক আছে ঋষিমশাই, আমি আসলাম। ওদিকে আমার বন্ধু আমার জন্য পথ চেয়ে আবার বসে আছে। উফ বাবা, অনেকটা উঁচুতে উঠে এসেছি। আর একটু উঁচুতে গেলেই ফুলের নাগাল পাবো। সব থেকে উঁচু ও সবচেয়ে সুন্দর ফুলটা পেয়ে গিয়েছি। এত উঁচুতে উঠে আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। একটু যদি জল পেতাম তাহলে খুব ভালো হতো। আশেপাশেও তো কোথাও জল পাচ্ছি না। তাহলে এখান থেকে একটু রস পান করে নি। অনেকটাই তো রস আছে, এটুকু খেলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। নি, এবার কয়েক ফোঁটায় গলাটা ভিজিয়ে নি। এই নিন ঋষিমশাই, আমার সংগ্রহ করা অমৃত রস। নূপুর, এর মধ্যে কয়েক ফোঁটা কম লাগছে। তুমি কি বলতে পারবে বাকি ফোঁটাগুলি কি হলো? না মানে, আমার গলাটা অত উঁচুতে ওঠার ফলে প্রচণ্ডভাবে শুকিয়ে যায়, তাই রসের কয়েক বিন্দু কেবল পান করেছি। কি, তোমার এত বড় স্পর্ধা! আমার বারণের সত্ত্বেও তুমি সেই রস পান করো, এর শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। যাও, এবার এই রূপ নিয়ে দেখি কিভাবে রাজকুমারকে তুমি রস খাওয়াতে পারো। এটাই তোমার শাস্তি। কতদিন হয়ে গেল আমার নূপুর এখনো পর্যন্ত সেই রস নিয়ে আসলো না। তাহলে কি আমি আর সুস্থ হতে পারবো না? রাজকুমার, আমি তোমার প্রাণের ধুর হাট, কোথা থেকে কাক ঢুকে পড়েছে আমার ঘরে। যা যা আগে। রাজকুমার, এই ফলের রসটা রানীমা পাঠালো, আমাকে বলে পাঠালো অবশ্যই যেন আপনি এটা পান করেন, আর খালি পাত্রটি আমার হাতে হস্তান্তরিত করেন, কারণ ওনার দৃঢ় বিশ্বাস এই খাওয়া দাওয়ার বিষয়ে আপনি ভীষণ ফাঁকি মারেন। আচ্ছা বাবা, আমি এখনই এটা পান করছি। এ কি মন্ত্রী মশাই, আমার গলাটা কেমন জ্বালা জ্বালা করছে, এমন হচ্ছে কেন? আপনি আমার ফলের রসে কি মিশিয়েছেন?
কি আবার মেশাবো? বিষ দিয়েছি গো, বিষ। এবার রাজার একমাত্র পুত্র স্বর্গে যাবে, আর সব সম্পত্তির মালিকানা রাজামশাই আমাকেই দিতে বাধ্য হবে। কি মজা! হা হা হা। রাজকুমার, কা কা এমন করবেন না, আমি আছি তো আপনার সঙ্গে। কা কা কে তুমি? আমাকে কি খাওয়ালে? আমি হঠাৎ সুস্থ হয়ে গেলাম। আমি বলছি রাজকুমার, এই কাকি তোমার প্রাণের বন্ধু নূপুর। রস সংগ্রহের সময় সে রসের কিছু অংশ তৃষ্ণা মেটাবার জন্য পান করেছিল, আমি বারণ করা সত্ত্বেও। তাই আমি তাকে শাস্তিস্বরূপ এই অবস্থা করি। কি বলছেন আপনি? এই কাকি তাহলে আমার নূপুর? আপনি আগের অবস্থাতে ফিরিয়ে দিন আমার নূপুরকে, আমি আপনার দুটি পায়ে পড়ি। নূপুর, তুমি তোমার ভালোবাসা আর সৎ ব্যবহারের মাধ্যমে রাজকুমারের মন জয় করেছো, তাই তোমাকে আর শাস্তি ভোগ করতে হবে না। তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমিই রাজকুমারের সবচেয়ে কাছের বন্ধু। রাজকুমার যতই তোমাকে অবহেলা করুক না কেন, তুমি তার পাশে আজীবন থাকবে, এ আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ ঋষিমশাই, আমার বন্ধুকে ফিরিয়ে দেওয়ার জন্য। ভালো থেকো তোমরা, আমি চললাম। কি বন্ধু, অনেকদিন তো ফাঁকি মারলে, এবার তো একটু গান শোনাও। ধরো দেখি তোমার সেই প্রিয় গানটা। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।